হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? সুতপাস রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের একটা চিকেন রেসিপি করে দেখাবো। নামটা এক্ষুনি বলছি না, আমার সঙ্গে থাকো, আমি তারপরে বলবো। আচ্ছা, প্রথমে আমি চিকেনটা ম্যারিনেট করব। ম্যারিনেট করতে আমার কী কী লাগছে তোমাদেরকে আমি বলে দিচ্ছি। তার আগে একটু বলে দিই এখানে আমি কী কী নিয়েছি। এখানে আমার লাগবে লেবুর রস, তাই আমি লেবু নিয়েছি। এখানে আছে লঙ্কার গুঁড়ো, একটু হলুদ, স্বাদ মতো নুন আর গরম মশলা গুঁড়ো। এখানে আমি নিয়েছি 8 কোয়া 12-14 কোয়ার মতন এখানে রসুন। এখানে আমি 5টা টমেটো পিওরি বানিয়ে নিয়েছি। এখানে আমি নিয়েছি 10টা কাঁচা লঙ্কা। এখানে আমি নিয়েছি 2 ইঞ্চি মতো আদা, আর আমি কিছু কাজু বাদাম নিয়ে নিয়েছি। কাজু বাদামটা আমি রোস্ট করে গুঁড়ো করে নেব। তাহলে চলো তোমাদের দেখিয়ে দিই ম্যারিনেশনটা আমি কিভাবে করছি, সঙ্গে থাকো। দেখো বন্ধুরা, এখানে আমি একটা আদা আর রসুনের পেস্ট বানিয়ে নিয়েছি। এবার আমি ম্যারিনেশনে এই পেস্টটা মিশিয়ে দেব। এখানে আমি নিয়েছি 2 ইঞ্চি আদা আর 12 কোয়া রসুন। আর এখানে আমি দেব স্বাদ মতো নুন, 1 চামচ লঙ্কার গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো। এবার এই সবগুলো দিয়ে আমি খুব ভালো করে এটা মেখে নেব। মাখা হয়ে গেছে, এবার আমি আধ ঘন্টার জন্য এটা ম্যারিনেট করে রাখবো। দেখো বন্ধুরা, এবার আমি চলে এসেছি রান্নাঘরে, আর আমি একটা কড়াই চাপিয়ে দিয়েছি। এইবার আমি যতক্ষণ আমার চিকেনটা ম্যারিনেট হচ্ছে, আমি ততক্ষণ একটু কাজুগুলোকে রোস্ট করে নেব। যেই দেখবে একটু কাজুটা রং ধরতে শুরু করেছে, তখন বুঝতে পারবে হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিয়ে এটা গুঁড়ো করে নেব। কাজুটা আমি নামিয়ে নিয়েছি। এবার আমি কড়াইতে ঘি দিয়ে দেবো। তোমরা চাইলে সাদা তেল দিয়েও করতে পারো, বাট আমি আজকে ঘি দিয়ে বানাবো। তো দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ঘি। ঘিটা একটু গরম হলে আমি ম্যারিনেটেড চিকেনটা এখানে মিশিয়ে দেব। চিকেনটা দিয়ে দিচ্ছি। এই মিডিয়াম ফ্লেমে এটা ভালো করে নাড়বে।
এবার একটু ঢাকা দিয়ে দেবো, চিকেনটা আস্তে আস্তে হতে থাকবে। দেখো বন্ধুরা, আমি আঁচটা মিডিয়াম রেখে মাংসটাকে কষিয়ে নিচ্ছি। আমি ঢাকনাটা খুলে একবার নেড়ে দিয়েছি। এবার আমি কটা কাঁচা লঙ্কা অ্যাড করে আবার একবার ঢেকে দেব। তোমরা যে যেরকম ঝাল খাবে সেই রকমভাবে অ্যাড করবে, ঠিক আছে? তার একবার ঢেকে দিই। দেখো বন্ধুরা, কাঁচা লঙ্কাগুলো দেওয়ার পর আমি একটু ঢেকে দিয়েছিলাম। এখন মাংসটা অলমোস্ট সেদ্ধ হয়ে গেছে। এবার আমি টমেটো পিউরি যেটা বানিয়ে রেখেছিলাম সেটা অ্যাড করে দিচ্ছি। এখানে আমি নিয়েছি 5টা মিডিয়াম সাইজের টমেটো। একটু ভালো করে নেড়ে দেবো। বা টমেটোর কাঁচা গন্ধটা যাওয়া অবধি আমি ওয়েট করব। ততক্ষণ এটাকে আমি ফুটতে দেব। দেখো বন্ধুরা, টমেটোর কাঁচা গন্ধটাও চলে গেছে আর পুরো ঘিটাও পুরো ভেসে উঠেছে। এবার আমি এটাকে ভালো করে একবার নেড়ে দেবো। চিকেনটা কিন্তু অলমোস্ট সেদ্ধ হয়ে গেছে। আর এই পাশে দেখো, আমি একটু কাঠকয়লা ভালো করে গরম করে নিচ্ছি, মানে ভালো করে জ্বলে উঠবে। এটা আমার কাজে লাগবে। তোমরা শেষ অবধি দেখতে থাকো, তারপরে আমি তোমাদের বলছি এটা দিয়ে আমি কি করব। আর রেসিপিটার নাম আমি তোমাদের লাস্টে বলছি। যতক্ষণ কয়লাটা গরম হচ্ছে ততক্ষণ আমি এখানে রোস্ট করে রাখা যে কাজুর গুঁড়োটা আমি বানিয়ে নিয়েছি দেখো, সেটা মেশাবো। তারপরে দেবো আমি একটা গোটা লেবুর রস। যেহেতু আমি লেবুর রস দিয়েছি সেই জন্য আমি 1 চামচ চিনি দেবো ব্যালেন্সের জন্য। তোমরা চাইলে স্কিপ করতেও পারো। এবার আমি দিয়ে দেবো একটা নতুন জিনিস, সেটা হচ্ছে আমি বাড়িতে দুধের সরটাকে তুলে রাখি। সেটা দিয়ে আমি নিজে ঘরে ঘি বানাই। তোমরা হয়তো আমার ঘিয়ের রেসিপি দেখেইছো, ঠিক আছে? এই যে দেখো, আমি দুধের সরটা তুলে রাখি ঘি বানানোর জন্য। এই দুধের সর আমি এখানে কিছুটা অ্যাড করব। এই 2 চামচ মতো দুধের সর আমি অ্যাড করলাম। এবার আমি এটাকে ভালো করে নেড়ে দেবো।
দেখো কালারটাই কিন্তু অলমোস্ট চেঞ্জ হয়ে গেল। এবার আমি আরও একবার একটু ঢাকা দিয়ে দেবো, 5 মিনিট ঢাকা দেওয়া থাকবে। দেখো বন্ধুরা, আমি ঢাকনাটা খুলে দিয়েছি। এইবার আমি তোমাদেরকে দেখাবো, এই যে আমি একটা কয়লা গরম করতে দিয়েছিলাম, সেইটা একটা ছোট্ট বাটিতে নিয়ে এটা আমি মাঝখানটায় বসিয়ে দিলাম। বাটিতে বসিয়ে দিলাম কয়লাটা। এবার 1 চামচ ঘি নেব, ঘি নিয়ে এই কয়লাটার উপরে দিয়ে দেব আর ঢাকা দিয়ে দেব। দেখো কি সুন্দর ধোঁয়া উঠছে না? আর এই ঢাকনাটাতে আমি একটা লঙ্কা আটকিয়ে দিয়েছি যাতে স্মোকটা পুরোটা বেরিয়ে না যায়। এটার নাম হচ্ছে দমদার ধোয়া চিকেন। দেখো কি সুন্দর স্মোকটা পুরো একদম মাংসের ভেতর ঢুকে যাবে। ঠিক তোমরা তন্দুরি চিকেন যেরকম খাও, এটা অলমোস্ট ওরকমই খেতে লাগবে। দেখো আমি এটা আবার চাপা দিয়ে 5 থেকে 10 মিনিট রেখে দেবো এইভাবে। আর গ্যাসটা আমি অফ করে দিয়েছি। তারপর প্লেটে সাজিয়ে নিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। দেখো বন্ধুরা, আমি কয়লার যে বাটিটা দিয়ে স্মোকটা এর ভেতরে ঢুকতে দিয়েছিলাম, সেটা আমি তুলে কড়াই থেকে এই বাটিটায় ঢেলে নিয়ে চলে এসেছি। এবার আমি এর মধ্যে একটু গার্নিশিং করে দিচ্ছি 3টে কাঁচা লঙ্কা আর একটু ধনেপাতা দিয়ে। দেখো সুন্দর লাগছে দেখতে। তোমরা কিন্তু বাড়িতে এটা অবশ্যই ট্রাই করবে আর আমাকে লিখে একবার জানাবে তোমাদের কেমন লেগেছে। তো এই দমদার ধোয়া চিকেন যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও আর কমেন্ট করে আমাকে জানিও। আর সত্যিই যদি আমার রেসিপি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, যাতে আমি তোমাদেরকে এরকম আরও রেসিপি করে দেখাতে পারি। তাহলে আজ এই পর্যন্তই। দেখা হচ্ছে তোমাদের সাথে আবার পরের রেসিপি নিয়ে বা নতুন কোনো রেসিপি নিয়ে। তোমরা সবাই ভালো থেকো। টাটা।